মোহাম্মদ আনোয়ারুল ইসলামের লেখা কবিতা হেলেনের প্রতি সীতা। হেলেন, হে বীর যুগের শ্রেষ্ঠ সুন্দরী, টিন্ডারিউস কন্যা, আমার মতো তুমিও নাম পরিচয় গোত্রহীন কুড়িয়ে পাওয়া দেবদৈবের রহস্যময় সন্তান, রাজকন্যা রূপে পালিতা। জৌলুস, প্রাচুর্য আর ক্ষমতার সুরক্ষায় কেটেছে শৈশব কৈশোর। স্বর্গের কারুকাজে শিল্পিত চোখ ধাঁধানো গর্বিত সুন্দরী, তোমার রূপ বর্ণনায় হাজার বছরের কবিরা খুঁজে পায় না উপমা মন্থন করে ভাষার সমুদ্র। আমার শুভ ইচ্ছার সরোবরে অবগাহন করো হে প্রেম পিপাসার্থ সাহসী নারী, কণ্টকাকীর্ণ পথে দুঃসাহসী অভিযাত্রী। প্রথা প্রতিষ্ঠিত সতীত্ব, পতিব্রতা, গৃহলক্ষ্মীপনা রমণীয়তাকে তুড়ি মেরে প্রেমের সপ্তডিঙার পালে উড়িয়েছ ইচ্ছে ঘুরি। পরিণামকে পাত্তাই দাওনি। কে ছেঁড়া ছেঁড়া ভাবের মন্ত্রে যৌবনের উত্তাল তরঙ্গে দিয়েছ সাঁতার। ভোগের পেয়ালায় ঢেলেছ নতুন সুরা। বীর শ্রেষ্ঠ মেনেলাউসের জীবন যুদ্ধের শ্রেষ্ঠ ফসল তুমি, অথচ স্বাদ গন্ধহীন সুদর্শন এক অকর্মণ্যকে সঁপে দিয়েছ সোনালী যৌবন। আড়ালে হাসতে থাকল হেসপ্যারাডাইসের সোনালী আপেল। অন্ধ প্রেমের ঢুলি পড়ে অনুগামী হয়েছ প্যারিসের। উৎকণ্ঠার তরঙ্গে আছাড় খেতে খেতে নোঙর করেছ ট্রয় বন্দরে। পিছনে পড়ে থাকল স্পার্ট্রা, মাইসিনি, ইথাকা, এথেন্স, ডেলফি, থিবস। হ্যাঁ, পড়ে থাকল প্রাণাধিক কন্যা হারমায়োনি। বীর যুবক, সবল গৃহস্থের ঢাল তলোয়ার গোছানো কামারশালার হাপড় নেহাই মুগুরের বিরতিহীন শব্দে ছড়িয়ে পড়ে আতঙ্ক। কত সুখের ঘরে লাগলো আগুন, ঘরে ঘরে নামল শোকের ছায়া, বিরহের দাবানল। প্রাণ দিল নিষ্পাপ কুচি মেয়ে ইফিজিয়ানা। গ্রীসের তরুণ যুবা প্রৌঢ় প্রিয়তমা স্ত্রী, স্নেহের জননী, স্মৃতির মায়ামাখা বাসগৃহ, কত কত সুখ দুঃখের শয়নসজ্জা। ডানা না গজানো অনভিজ্ঞ সন্তানদের ছেড়ে রণপথে উঠল সবাই। রেহাই পেল না সদ্য পিতা হওয়া অডিসিউস। হ্যাঁ, এখনো পেনিলোপির রূপের মোহঘোর কাটেনি তাঁর। নারী ছদ্মবেশ ধরা শত্রুর রক্ত হিম করা একিলিস, মায়ের স্নেহের বর্ম আর নিবিড় নজরদারির মাঝেও রক্ষা পায়নি পায়ের গোড়ালি সুদক্ষ তীরন্দাজের নিশানা থেকে। মাতৃভূমির সুবাস ফিরে পায়নি আপন ঘর, গৃহস্থালীর স্বাভাবিক ছন্দ। পেট্রোক্লেসাস, এজাক্স আর কত বীর দূর দেশে সমাধিস্থ হল। এমনকি বীর বেশে ফিরে আসা দীর্ঘ বল্লমধারী সেনাপতি এগামেমনন গুপ্ত হত্যার শিকার হল তোমার জন্য। সূচিকার্য আর অশ্রুর বন্যায় ভেসে গেছে পেনিলোপির যৌবনের কুঁড়িটি সোনালী বসন্ত। নিহত হল তোমার সাধের প্রেমিক রূপবান প্যারিস। ভ্রাতা হেক্টর বিধবা হল অ্যান্ড্রোমেকে। এগামেমননের সাথে কাসান্দ্রার রক্তেও ভিজে গেল লাল গালিচা। পক্ষপাতিত্ব আর জয় পরাজয়ের দাবার ঘুঁটি চালতে চালতে ক্লান্ত স্বর্গের দেবতারা। কিন্তু এত কিছুর পরও তোমাকে সতীত্ব পরীক্ষা দিতে হয়নি, পার হতে হয়নি অজস্র ইন্ধন, অঙ্গারের লেলিহান বন্যি বিস্তৃত পরীক্ষা ক্ষেত্র। তোমাকে পেয়েই এত মৃত্যু, রক্তপাত, পঙ্গুত্ব, বিধ্বস্ত অর্থনীতি, ক্রান্তিকর 10 বছরের যুদ্ধের ক্ষত ভুলে গেছে গ্রিক নাগরিক। বিনা বাক্য ব্যয় মেনেলাউস তোমাকে পুনরায় অভিষিক্ত করেছে রানীর মর্যাদায়। তোমার জন্য শতবার বুক চিতিয়ে দাঁড়াতে পারে মল্লযুদ্ধে, বারবার ট্রয় অভিমুখে ভাসাতে পারে 10 যুদ্ধ জাহাজ। আর গ্রিকরা হেলেনের সন্তান হিসেবে নিজেদের পরিচয় দিতে গর্ববোধ করে। শত সম্মানে হয়ে উঠেছ একটি জাতির জননী। কিন্তু দুর্ভাগ্য আমার, তোমার মতোই শক্তি পরীক্ষায় উত্তীর্ণ অযোধ্যা রাজ দশরথ পুত্র রামকে বরমাল্য দিয়েছে। কায়ে মনোবাক্যে পতিত্বে বরণ করেছি সুলক্ষণ যুক্ত সূর্যবংশ শিরোমণি সুপুরুষ রামকে। দাসী মন্থরা চক্রান্তে রানী নয়, হলাম অরণ্যচারী যাযাবর।
শত শত ক্রোশ বন, গিরিপথ, চড়াই উতরাই, জলাভূমি, বিল, নদী, ঝর্ণা, শাপত সংকুল বন্ধুর পথে পথে ক্লান্তি আর নির্ঘুম রজনী কেটেছে যুগাধিকাল। ঋতু বদল, প্রতিকূল জলবায়ু, খরতাপ, তপন প্লাবিত রৌদ্র, অতিবর্ষণে উজ্জ্বল কোমল ত্বক হয়েছে রুক্ষ মলিন। বাহুবল নয়, প্রেম নয়, স্বেচ্ছায় নয়, রাবণ ছলনায় হরণ করেছে আমায়। পতিব্রতা আমি, কঠিন ধাতুতে গড়া মানুষ, অটুট অক্ষয় রেখেছি নিজের শরীর, পবিত্রতার স্বর্গীয় বর্মে সুরক্ষিত মন। শত্রুকে দূরে রেখেছি দৃঢ় ব্যক্তিত্বের তেজ তীব্রতায়। পুরুষোত্তম রামের সতী স্ত্রী আমি, অপমানের চেয়ে মৃত্যুকে বরণ করতে দৃঢ় প্রত্যয়বদ্ধ ছিলাম আমি। উদগ্র কামনা বিদ্ধ নয়, বরং আমার অবয়ব জুড়ে ছিল প্রশান্ত চিত্ত গ্রথিত জগৎ জননীর স্নেহশীলার রূপ। তা দৃষ্টমাত্র নিবৃত হতে বাধ্য যে কেউ, অথচ বিজয় পরবর্তী মর্যাদা আমার হল ভুলুণ্ঠিত। রাজ্য, স্বামী, নাগরিকত্ব সব সব অধিকার হরণ করা হলো আমার। প্রথম বনযাত্রায় যে রোমাঞ্চ ছিল, আর দ্বিতীয়বার আমার ভারাক্রান্ত পদস্পর্শের মর্মবেদনায় বনের জীব বৈচিত্র্য, বাস্তু সংস্থান, জীবন ধারণের জন্য পাহাড়, নদী, বন, বিস্তীর্ণ চরাচর, পাক পাখালির নিদ্রার আবাস, অস্বাভাবিক উৎকণ্ঠায় বিশৃঙ্খল সন্দেহের বিষাক্ত চর্চায় বিরান ভূমিতে পরিণত হয়েছে ধর্মরাজ্যের প্রজাদের মনের জমিন। কি করে ফলবে আধ্যাত্মিকতার সোনালী ফসল? পিতা থেকে মাতাকে তারা করেছে ব্যবচ্ছেদ, শুকিয়ে গেছে ভালোবাসার নদী গোদাবরী। পত্রশূন্য পঞ্চবটির তরুলতা, স্বর্গের নদী গঙ্গা, যমুনা, কৃষ্ণা, কাবেরীর জল সন্দেহের বর্জ্যে অপবিত্র। নিজের মন ভেঙে ভেঙে হয়েছে ট্রয়ের পরিত্যক্ত জনপদ। বাল্মীকির মন রেখায় মহাকাব্যের সমুদ্রের কল্লোল শোনা যাচ্ছিল, তার শিরোনামেও নেই আমি। সতীত্ব, হায় সতীত্ব, পুরুষ দর্শনের শ্রেষ্ঠ অস্ত্র, নারীর পবিত্রতা হননের এক সীমাহীন গোলক ধাঁধা, নারীকে নিঃস্ব করার মহামন্ত্র, বনবাসে পাঠানো ছল ছুতা অজুহাত, প্রমাণহীন প্রমাণপত্র যা অতিক্রম করার ক্ষমতা সীতা ছিল না। গুজবের হাজারো ডালপালা কে ছাড়বে? গোড়াটা যে ছেদন করতে পারত সে তো নির্বিকার। নারীর সতীত্বে সন্দেহ বাতিক নিন্দুকের দৃষ্টি নিবদ্ধ। সরল বাতাসে সৃষ্টি করে রহস্যের গ্রন্থিমালা। এই লক্ষ্যেই যেন জীবনের একমাত্র মঞ্জিল, যা মানবতার সুবিন্যস্ত উত্তরণের চেয়ে অবক্ষয়ের দিকে ঠেলে দেয় নিরন্তর। সতী নারী একবার কলঙ্কিত হলে তাকে পবিত্র করার মন্ত্রকে আয়ত্ত করতে পেরেছে কোনো দেবতা? নারী কখনো পায় না সতীত্বের ছাড়পত্র। তাই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েও সতীত্বের সার্টিফিকেট পাইনি আমি, বরং দেশ থেকে বিতাড়িত অরক্ষিত অবলা। অসতীর সুরক্ষার কি আছে অধিকার? দিন শেষে আমি একা, শূন্য মাঠ, শ্মশান শুধু আমার। রামের রণভূমির চেয়ে সীতার যুদ্ধক্ষেত্র অনেক বেশি জটিল, ভয়াবহ। রামের মিত্র সুগ্রীব, বিভীষণ, হনুমান, অঙ্গদ, নীল, নল, অনুজ, লক্ষণ, আছে লাখো সেনাদল। আর আমি একা, মিত্রহীন, বন্ধনহীন। দুঃখকে আমি ভয় পাই না, কিন্তু কলঙ্কের দহন জ্বালা আমাকে ক্ষুদ্রতায় আবদ্ধ করে প্রতিনিয়ত। লিঙ্গের চিহ্নটুকু বাদে আমি তো মানুষ, সে অধিকারটুকু কেড়ে নেওয়া হলো। তাই শত ভয়ঙ্কর রাবণের নখাঘাত ঠেকাতে সীতারা হয়ে ওঠে দানবী। সারা শরীরে লেলিহান দ্রোহের আগুনে পুড়ে হারিয়ে ফেলে কমনীয়তা। বারবার সতীত্বের পরীক্ষা, বাতাসে দুঃসংবাদের গোপন কানাকানি, প্রাসাদ ষড়যন্ত্র, অযোধ্যার প্রকাশ্য রাজসভায় সতীর অঙ্গীকার নামায় স্বাক্ষর, স্বীকৃতি, চরম চরম অপমানের ঝোড়ো অভিমানে নিজেকে দূরে সরিয়ে নেই। যেখানে ভালোবাসা নেই, নারীর অসহায়ত্বের প্রতি বিন্দুমাত্র অনুভূতি নেই, সেখানে স্বীকারোক্তির মাধ্যমে সতীত্বের স্বীকৃতি গ্রহণে ঘৃণা জন্মে মনের কোনায় কোনায়। চিত্তের সকল দহন দ্বন্দ্বের দুঃসহ ভারকে অপসারিত করে সর্বংসহা বসুমতীর গভীর বিবরে ঘুমিয়ে গেলাম। মহাকাব্যিক বিরহ আর দুঃখবহুল জীবনের অকাল সফর শেষ করে নিরুপদ্রব জগতে চলে গেলাম। রাম থাকুক রাজত্ব আর প্রজা পালনে ব্যস্ত,
থাকুক তার ধর্মরাজ্য, সন্তান, সমপ্রজাবৃন্দ, চাটুকার সভাসদ, শাস্ত্রজ্ঞ পুরোহিত, ব্রাহ্মণ। সীতাহীন রাজ্য, সীতাহীন রাম যেন নিষ্প্রভ প্রদীপ, গৌরবহীন অবমূল্যায়িত সময়। সে বিচারে তুমি শ্রেষ্ঠ হেলেন, কারণ স্বামী, প্রজা আর ভক্তবৃন্দের ভালোবাসায় কলঙ্ক মুছে গেছে তোমার। প্রাচ্য ও প্রতীচ্যের মানসিকতায় উদারতা আর সংকীর্ণতার ফারাক আজও রয়ে গেছে দর্শন আর শাস্ত্র সংহিতায়।